আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু রূপাস কিচেন। আজকে আমি কাঁচা কলা দিয়ে একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইটা ইফতারি স্পেশাল একটা রেসিপি। আপনারা যদি রোজার মাসে এটা তৈরি করে নিতে পারেন, মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা করে দেখবেন, খুবই টেস্টি হয় জিনিসটা। তাই মনে হলো আপনাদের সঙ্গেও শেয়ার করে দিই। এখানে কাঁচা কলা নিয়েছি, কলাগুলোকে ধুয়ে নিয়েছি। এইবারে 4টে কলার থেকে 2টো কলা আমি নিয়ে নিচ্ছি। কলাগুলোর ভালো করে ছালটা ছিলে নিয়ে পিসেসে কেটে নিতে হবে। একটা ছুরির সাহায্যে ভালো করে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এইভাবে আমি কেটে নিয়েছি। এগুলো লম্বা লম্বা রাখা যেত, কিন্তু আমি মাঝখান দিয়ে 2 হাতখানা করেছি। খুব বেশি মোটা কাটতে হবে না, মিডিয়াম মোটা রাখলেই হবে। তারপরে ধুয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে আমি ন্যাপকিনের মধ্যে সব নিয়ে নিচ্ছি। ন্যাপকিনে ভালো করে এগুলোকে মুছে নিতে হবে। এইভাবে আমি মুছে নিলাম। এইবারে কলাগুলোকে ম্যারিনেট করছি। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি 1 চামচ আদা রসুন বাটা নিয়েছি, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে 1/2 চামচ জিরের গুঁড়ো দিয়ে আমি এগুলোকে, আর এখানে 1/2 চামচ গোলমরিচের গুঁড়োও দিচ্ছি। এগুলোকে ভালো করে মিলিয়ে নিতে হবে। সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিতে হবে ভালো করে। এইবারে ওই মশলার সঙ্গে আমি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো দেবো, আর 1/2 চামচ মতো পাতিলেবুর রস দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পাতিলেবুর রস দিয়ে দিলাম, দিয়ে সব কলাগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে আমি মশলাটা আগে সব মিলিয়ে নিলাম, তারপরে কলাগুলো দিয়ে দিলাম। কলাগুলো মেখে ভালো করে 10 মিনিটের জন্য এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে। এইভাবে আমি মেখে নিচ্ছি। মেখে নেবার পর এখানে একটা প্লেটের মধ্যে আমি 2 চামচ সুজি আর 2 চামচ চালের আটার গুঁড়ো আর 1/4 টিস্পুন নুন দিয়ে এগুলো শুকনো ভালো করে মিশিয়ে রেখে দেবো। সুজি 2 চামচ, 2 চামচ চালের আটার পাউডার আর 1/4 টিস্পুন নুন দিয়ে দিলাম। দেবার পর শুকনোগুলো ভালো করে হাতে করে মিশিয়ে নিচ্ছি, নুনটা যেন সব দিকে মিশে যায়। এবারে আমি কলাগুলো এই শুকনো উপকরণের সঙ্গে ভালো করে কোট করে নেব। সব কলাগুলো দিয়ে দিলাম। এইদিকে গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে অনেকটাই তেল গরম করতে দিয়েছি। তেল ভালো করে গরম হবার পর আমি কলাগুলো ছেড়ে দিচ্ছি। খুবই টেস্টি হয় বন্ধুরা। আপনারা ইফতারির সময় এটা খেতে পারেন, বা এমনি নাস্তা হিসাবে বিকালবেলা বা সকালবেলা যে কোনো সময় এটা ভেজে খেতে পারেন। স্ন্যাক্স হিসাবে রাখলে এটা ভালোই লাগে খেতে। এখন রোজার মাসে সব ইফতারি আমি দেখাবো, কারণ এখন রোজার মাসে নানা রকম তৈরি করি, সেইগুলোই শ্যুট করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। থ্যাংক ইউ।